হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মুনি কুকিং স্টুডিওর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের থেকেও বেশি মজাদার স্বাদে হট কফি রেসিপি। তো আপনাদের কাছে দেখেই বুঝতে পারছেন এটা কতটা দেখতে সুন্দর হয়েছে। এটা যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই মজাদার হয়েছে, আর এটা রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে নিঃসন্দেহে। তো চলুন দেখা যাক আমি কিভাবে তৈরি করেছি। তো হট কফি তৈরি করার জন্য প্রথমে আমি দেখতে পাচ্ছেন এখানে একটি বাটিতে আমি হচ্ছে 1 চামচের থেকে একটু বেশি, সামান্য পরিমাণ 1.5 চামচ বলতে পারেন, 1.5 চামচের মতো কফি নিয়ে নিয়েছি। এরপরে যারা চিনি খেতে বেশি পছন্দ করেন সেই অনুপাতে চিনি দিয়ে দিবেন। তো আমি এখানে চিনি দিয়ে দেবো, আর পানি যে ব্যবহার করব সেটা অবশ্যই গরম পানি দিতে হবে। তো আমি এখানে 2 চামচের মতো চিনি দিয়েছি। তো আমি একটু চিনি খেতে পছন্দ করি, আর কফিটা যেহেতু একটু তেতো টাইপের হয় অরিজিনাল কফি, সেক্ষেত্রে আর চিনি যেহেতু আমি বেশি খেতে পছন্দ করি সেই কারণে আমি 2 চামচ দিয়েছি। আর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, মানে 4 চামচের 3 চামচ বলতে পারেন। এরপরে আমি একটি হ্যান্ড হুইসের সাহায্যে এটাকে ভালো করে বিটার করে নেব। তো যাদের কাছে বিটার মেশিন আছে তাদের কাছে তো কোনো কথা নেই, খুব অল্প সময়ের ভিতর করে নিতে পারবেন। আর এটা চামচ দিয়ে করলে অনেকটা দেরি লাগবে, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে হ্যান্ড হুইস দিয়ে খুব ভালোভাবে অল্প সময়ের ভিতরে এটাকে ফোম তৈরি করে নিতে পারবেন। আমি একেবারেই খুব মানে অনেকটা বেশি পরিমাণ, যেমন ডালগোনা কফিতে করে সেই পরিমাণে ফোম করব না। আর এটা তৈরি করতে করতে আমি চুলায় বসিয়ে দিয়েছি দুধ দিয়েছি 1 কাপের মতো, গরম করতে দিয়েছি। এটা আগে থেকে জ্বালানো ছিল, অনেকটা পরিমাণে ঘন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার ফোম তৈরিটা অনেকটা পরিমাণে হয়ে গিয়েছে। এরপরে আমি কিছুটা ফোম এর নিচে দিয়ে দেব, আর কিছুটা রেখে দেব উপরে ডেকোরেশন করার জন্য। তো এটা খেতে এতটাই মজাদার, আপনারা মানে গ্যারান্টি দিয়ে বলতে পারেন রেস্টুরেন্টেও আপনারা এতটা পরিমাণে মজাদার কফি খাননি কখনো। তো আমি ফোমটা তৈরি করে দিয়ে দিয়েছি, এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি দুধটা। তো আমার পাতিলে জ্বালানো ছিল দুধ, সেই দুধটাই আমি পুরোটাই আমি গ্লাস মেপে দিয়েছিলাম, সেই পুরো দুধটাই আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো দুধটা দেওয়ার পরে কিছুটা পরিমাণে জায়গা ফাঁকা রাখবেন, এই যে আমার মতো, কারণ এর ভিতরে ফোমটা দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এরপরে আমি এর ভিতরে যে বাকি ফোমটা ছিল তৈরি করা সেটা দিয়ে দিচ্ছি। এতে করে ডেকোরেশনটা খুব ভালোভাবে হবে, আর এতটা পরিমাণে ফেনাযুক্ত হট কফি আপনাদেরকে রেস্টুরেন্টেও খেয়ে মানে দিতে পারবে না। তো এরপরে আমি এটাতে ডিজাইন করার জন্য, আসলে আমি এটাতে একটা ফুলের ডিজাইন করতে চেয়েছিলাম, তো সেটা অতটা হয়ে উঠতে পারিনি। তো যাই হোক, আমার ডিজাইনটা হয়েছে, এতটা সুন্দর না হলেও ডিজাইনটা হয়েছে। আমি এখানে ব্যবহার করছি চকলেট সিরাপ। তো আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। তো এরপরে আমি একটি কাঠির সাহায্যে ডিজাইন করার চেষ্টা করছি, এটা ফুলের মতো খুব সুন্দর ডিজাইন হয়েছে। তো আপনারা চাইলে যে কোনোভাবে ডিজাইন করতে পারেন, যে কোনো অ্যাঙ্গেলেই ডিজাইনটা করতে পারেন। তো এটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও খুব মজাদার হয়েছে। আমি তো খুব অল্প সময়ের ভিতরে এটা শেষ করে দিয়েছিলাম খেয়ে। আসলে রেস্টুরেন্টে খেয়েছি, আর এই প্রথমবার আমি এটা তৈরি করেছি, আর খেতে এতটা মজা হয়েছে কি বলবো। আর যারা এখনও এটা ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন, খুব খুব ভালো লাগবে। যখনই খেতে মন চাইবে বাসায় এভাবে ট্রাই করে খাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।